সুরেলা ছন্দে নিজের লেখা গান গেয়ে তাক লাগিয়ে দিলেন হিঙ্গলগঞ্জের বাইলানির যুবক। ঠিকই শুনেছেন, কোনো নামকরা গায়ক বা নামি দামি শিল্পী নয়, কিন্তু তার সুরেলা গলায় একেবারে নিজের লেখা গান গেয়ে তাক লাগিয়ে দিলেন চাওয়ালা বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ বাবু জানান, তার এক পরিচিত সেলুনের দোকানদার তার জীবনের কিছু দুঃখ কষ্ট তার সাথে শেয়ার করার পর তাকে নিয়ে রাতারাতি লিখে ফেললেন একখানিক আস্ত গান। এখন ও একটা সেলুনের দোকান বুঝি, আমি একটা সেলুনের দোকান করেছি, ভালো এবার সেভাবেও থাকে। बाल काटा का काम करते हैं हम लोग, तो सैलून कैसे चलता है भाई? सैलून चलता है लेकिन अच्छा नहीं चलता। तो भाई একটা কষ্টের কথা হচ্ছে, আমার বউটা চলে গেছে, দুটো বাচ্চা নিয়ে বউটা চলে গেছে। মানে কেন? আমার বউটার অনেক চাহিদা ছিল, টাকা পয়সা ধন দৌলত আমি দিতে পারতাম না ঠিক মতো, চলে গেছে। ছন্দবদ্ধভাবে সুরেলা কণ্ঠে সেই গান নিজেই গাইলেন, তবে তিনি শব্দোচ্চারণের ক্ষেত্রে কোনো বাধা মানেননি। বিশ্বজিৎ বাবুর কথায় শব্দগুলি শুনতে খারাপ লাগলেও তার আক্ষরিক অর্থ অতি বাস্তবধর্মী, যেটা গানের মাধ্যমে তার বন্ধুর জীবনের দুঃখের কথা ফুটিয়ে তুলেছেন। এই গান গেয়ে যেমন মন জয় করেছেন, তেমনি পাচ্ছেন নেট দুনিয়ায় প্রশংসাও। আমি বালের মিস্ত্রি, আমি বালের মিস্ত্রি, বালের মিস্ত্রি, আমি বালের মিস্ত্রি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি। হিঙ্গলগঞ্জ ব্লকের বাইলানি বাজারের এক চিলতে চায়ের দোকান। চা বিক্রির মাঝে মাঝে গুনগুন করে আপন মনে গান করেন। দোকানে আসা খদ্দেরদের নিজের গান শোনান তিনি। তবে এই গানের মাধুর্য যে তার নিজের লেখা সব গানকে ছাড়িয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। ইচ্ছে হলে কখনো থালা, কখনো কখনো হাড়ি বাজিয়ে গান শুরু করে দেন। অনেকে বলেন, চায়ের সঙ্গে যেমন বিস্কুটের একটি নিবিড় সম্পর্ক আছে, তেমনি বিশ্বজিৎ বাবুর চায়ের সঙ্গে গান না হলে খদ্দেরদের চা খেতে যেন মন ভরে না। চলুন শুনে নিই বিশ্বজিৎ বাবুর নিজের লেখা সেই গান। আমি বালের মিস্ত্রি, আমি বালের মিস্ত্রি, বালের মিস্ত্রি, আমি বালের মিস্ত্রি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি। আমি বালের মিস্ত্রি, আমি চুলের মিস্ত্রি, বউ চেয়েছে দামি শাড়ি, কাটি বাল চুলার দাড়ি, বউ চেয়েছে দামি শাড়ি, কাটি বাল চুলার দাড়ি, কোথায় পাবো গাড়ি বাড়ি গয়না গাটি শাড়ি। আমি বালের মিস্ত্রি, আমি বালের মিস্ত্রি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি। হিন্দিতে বাল বাংলায় চুল যদি হয় বোঝারি ভুল, হিন্দিতে বাল বাংলায় চুল যদি হয় বোঝারি ভুল, করিনি আমি একটুও ভুল, কাঠি বালার চুল। আমি বালের মিস্ত্রি, আমি বালের মিস্ত্রি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি। বাড়ি গেলে পাই না মন, বউটা চায় যে এত এত ধন, বাড়ি গেলে পাই না রে মন, বউটা চায় যে এত এত ধন, কোথা হতে পারিনি মনের মতন, বউটা ধরলো গাড়ি চললো বাপের বাড়ি। এখন আমি কি করি? আমি বালের মিস্ত্রি, আমি চুলের মিস্ত্রি, বাল কেটে বানাই মিঠুন, আমার দেখো কত গুণ, বাল কেটে বানাই মিঠুন, আমার দেখো কত গুণ, বাড়ি গিয়ে জোটে দুমুঠো পান্তা ভাদার নুন। বালের মিস্ত্রি, আমি বালের মিস্ত্রি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি, বাল চুলার দাড়ি কেটে চালাই সংসারের হাড়ি। আমি বালের মিস্ত্রি, আমি চুলের মিস্ত্রি। নমস্কার। গানটা বলতে মানে আমার একটা বন্ধু ছিল কলকাতায়, সেখানে আমি রাজমিস্ত্রি কাজ করতাম, জগাড়ি কাজ করতাম। সেখানে সেই বন্ধুটা মানে ওই বাড়ি হিন্দুস্তানি আর কি, হিন্দিতে কথা বলতো। কথা বলতে বলতে এবারে এক জায়গায় থাকতাম, থাকতে থাকতে এখন ও একটা সেলুনের দোকান বুঝি, আমি একটা সেলুনের দোকান করেছি, ভালো এবার সেভাবেও থাকে।
তারপরে আমি একটু কাজবাজ করার পরে আমি বাড়ি চলে এসেছি। অনেকদিন পরে আমার এখানে বেড়াতে এসছে, আমার খোঁজ করে আমার নাম্বার ছিল ওর কাছে, ফোন করে বেড়াতে এসছে, এসে বলছে ভাই, এবার আমি তো ওকে দেখে খুব খুব আনন্দিত যে অনেকদিন পর দেখেছি ভাইকে। ওই এলো আমার কাছে, আমার বাড়ি ছিল একদিন। বললাম যে ভাই তুই কী করছিস? বলে আমি এখন बाल काटा का काम करते हैं हम लोग। तो वो सैलून कैसे चलता है भाई? सैलून चलता है लेकिन अच्छा नहीं चलता। তো ভাই একটা কষ্টের কথা হচ্ছে, আমার বউটা চলে গেছে, দুটো বাচ্চা নিয়ে বউটা চলে গেছে। মানে কেন? আমার বউটার অনেক চাহিদা ছিল, টাকা পয়সা ধন দৌলত আমি দিতে পারতাম না ঠিক মতো, চলে গেছে। এখন আমি ভাই খুব একা পড়ে গেছি। এই কথাটা বলার পরে ও খুব কান্নাকাটি করছিল। এবার আমি ওইটাকে দোকানে বসে বলছি বন্ধুটা সত্যি চলে গেল, ওই ওর কথা ভাবতে ভাবতে ওই হিন্দিতে কথা বলে বাল কাটা কা কাম করতে হয়। এই বাল কাটা কা, ও মানে বালের দোকান মানে চুলের দোকান। এই বিষয়টা মাথায় ভাবনা আসার পরে আমি আস্তে আস্তে গানটা যেন লিখে ফেলেছি, নিজে সুরও করে ফেলেছি। এইভাবে গানটা আমি লিখেছি।